বাবার বাড়িতে বেশি দিন থাকলেও সমস্যা, কারণ বাসায় ফিরতে মন চায় না, আবার অল্প দিন থাকলেও মন ভরে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মতো কে কে বাবার বাড়িতে গেলে আর ফিরতে মন চায় না তা জানাবেন। হরতাল অবরোধের কারণে বাসে করে ফেনী থেকে গাজীপুর যাওয়াটা অনেক রিস্ক মনে হয়, তাই এবার আমরা ট্রেনের টিকিট কেটে নিলাম। যারা ফেনী থেকে গাজীপুর অথবা ঢাকায় ট্রেনে যেতে চান তারা অবশ্যই এক সপ্তাহ আগে ট্রেনের টিকিট কেটে নেবেন, তা না হয় টিকিট পাওয়া খুবই সমস্যা হয়ে যায়, এমনকি টিকিট পাওয়াও যায় না। তো অপেক্ষা করতে করতে আমাদের ট্রেনটা চলে আসলো। এই ট্রেনটা হলো মহানগর গোধূলি এক্সপ্রেস। এটি চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছাড়ে আর ফেনী স্টেশনে আসে 4:30 তো আমাদের ট্রেনটা আজকে একটু লেট ছিল, 4:30 জায়গায় 4:40 আসলো, 10 মিনিট লেট। তো টাটা বাই বাই করে ফেনী থেকে চলে যাচ্ছি। বাস থেকে ট্রেনের জার্নিটা কতটা মজার এবং আরামদায়ক তা যারা ট্রেনে জার্নি করে নাই তারা কখনো বুঝবে না। ট্রেনে কোনো জ্যামের প্যারা নাই, যে কয়টা স্টেশনে থামে তাও মাত্র 5 মিনিট কিংবা 3 মিনিট, এর বেশি কোনো স্টেশনে দাঁড়ায় না। আমরা 2টা টিকিট কাটলাম, 570 টাকা নিল। আর ঢাকা এয়ারপোর্ট পর্যন্ত ফেনী থেকে 8-9টা স্টেশনে থামি এটি। আমরা ফেনী থেকে 4:30 উঠলাম আর ঢাকা এয়ারপোর্টে নামলাম 9:30। ট্রেন থেকে যখন নিজের পরিচিত কিছু জায়গা দেখি তখন বুকের ভিতর অন্যরকম একটা ফিলিংস কাজ করে। এই জায়গাটার নাম হলো সরিষাদি। এই রোডটা দিয়ে কতবার স্কুলে যাওয়া আসা করলাম। ফেনী থেকে ছেড়ে আসার পর গুণবতী স্টেশনেই দাঁড়াই প্রথম। গুণবতী স্টেশনে দাঁড়ানোর সাথে সাথে দুহাত ভরে সিঙ্গারা নিয়ে আসলো। ট্রেনে উঠলে আবার আমার খিদে লাগে বেশি, যেটা বাসে একদমই লাগে না। ট্রেনে উঠে সবাই ট্রেন জার্নিটা উপভোগ করে, কিন্তু আমার পাশের জন পড়ে পড়ে ঘুমায়। চারদিকে অন্ধকার নেমে আসলো। তো গুণবতীর পরে লাকসাম, এরপর কুমিল্লা চলে আসলাম আমরা। কুমিল্লার রেল স্টেশনে একটি স্পেশাল ঝালমুড়ি, হাঁসের মাংসের ঝালমুড়ি, অনেক টেস্ট ছিল এটা, দাম মাত্র 50 টাকা। তো ঝালমুড়ি, কেক এসব খেয়ে আমরা আমাদের ট্রেন জার্নিটা ফুলফিল করলাম। সব খাবার কিন্তু একবারে খাই নাই, 8-9টা স্টেশনে থামলো, একটু পর পর এক একটা জিনিস চেক করে টেস্ট করে দেখলাম কেমন। ঢাকা চট্টগ্রামে এই রেল লাইন রুটে এক একটা স্টেশন পুরো রাজকীয়ভাবে সাজানো, দেখতে অসাধারণ লাগে। এয়ারপোর্ট চলে আসলাম। এখানে এসে এখন গাজীপুরের বা জয়দেবপুরের ট্রেনে উঠব। আমাদের ভাগ্য ভালো যে আমরা একটা ট্রেন পেয়ে গেলাম, সাথে সাথে উঠে গেলাম। এয়ারপোর্ট থেকে গাজীপুর ট্রেনে আসতে মাত্র 40 মিনিট সময় লাগে। তো আমরা চলে আসলাম। আমাদেরকে নামিয়ে দিয়ে ট্রেনটাও চলে যাচ্ছে তার নিজ গন্তব্যে। ট্রেন থেকে নামার পর পরের দিনের জন্য কিছু বাজার করে নিলাম। বাসায় আসতে আসতে আমাদের 10:30 বাজলো। আমাদের ট্রেন জার্নিটা তো আমরা শেয়ার করলাম। আপনার ট্রেন জার্নিটা কেমন ছিল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।